হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নতুন নতুন নানান ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন। প্রতিদিন নতুন নতুন রান্নার রেসিপি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। তো আজকে একদম ইজি একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা আপনারা খুব জলদি বানিয়ে ফেলতে পারবেন। 15 থেকে 20 মিনিট সময় লাগতে পারে এই নাস্তাটা বানাতে। আর এটা বিকালে খেতে খুবই মজা লাগে, বা মেহমান আসলে তাদেরকেও বানিয়ে খাওয়াতে পারবেন। তো রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। নুডলস তো আমরা সবাই খাই, কম বেশি সবার বাসায় বিকালবেলা নুডলস বানানো হয়। তো আজকে আমি নুডলসের একটা ইউনিক রেসিপি দেখাবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবে, হ্যাঁ জানাবেন কেমন হয়েছে। তো আজকে আমি আপনাদের জন্য তৈরি করে দেখাচ্ছি নুডলসের পাকোড়া। এই পাকোড়াটা বিকালবেলা খেতে কিন্তু চায়ের সাথে ভীষণ মজা। তো নুডলসের পাকোড়া তৈরি করার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি গরম পানি। পানিটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি 2 প্যাকেট মিস্টার নুডলস ঢেলে দেবো। যে কোনো নুডলস দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো নুডলসটা আমি 10 মিনিটের মতো করে সিদ্ধ করে নিব। নুডলসটা যখন ভালো করে সিদ্ধ হয়ে আসবে তখন আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে একটা বলের মধ্যে নিয়ে নিব। দেখতে পাচ্ছেন নুডলসগুলো কত সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন নুডলসটা ঠান্ডা হয়ে গেলে এর মধ্যে আমি বাকি মশলাগুলো দিয়ে দিব। প্রথমে এর মধ্যে দিয়ে দিব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ভালো করে কুচি করে রেখেছিলাম। পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব টমেটো কুচি। টমেটো দিলে খেতে খুব ভালো লাগে। এরপর এখানে দিতে হবে ধনেপাতা কুচি। আমার কাছে ধনেপাতা ছিল না, সেজন্য আমি দিতে পারি না, বাট ধনেপাতা দিলে খুব ভালো স্মেল আসে, তো আমি এখানে ধনেপাতা দিইনি। এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 চা চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া। এগুলো আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি নুডলসের ভিতরে থাকা মশলা। এখানে আমি 2 প্যাকেট মশলাই দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব একটা ডিম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে পাকোড়া খেতে খুবই মচমচে হয়, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়াও অ্যাড করতে পারেন। তো কর্নফ্লাওয়ারটা দেওয়া হয়ে গেলে আমি এখন সবগুলো উপকরণ ভালো করে মাখিয়ে নিব। ভালো করে চেপে চেপে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি সাথে সাথে এগুলো ভেজে নিব। এগুলো রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই। তো পাকোড়াগুলো ভাজার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা একদম ভালো করে গরম করে নিতে হবে। যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমি অল্প অল্প করে একটা একটা করে পাকোড়া দিয়ে দিব। ছোট ছোট করে দিতে হবে পাকোড়াগুলা। আমি এখানে কয়েকটা পাকোড়া দিয়ে দিয়েছি। পাকোড়াগুলো আমি মাঝারি আঁচে ভাজবো, বেশি কম বা বেশি বাড়িয়ে দেওয়া যাবে না চুলার আঁচ। একটু পরপর উল্টিয়ে দিতে হবে, না হলে কিন্তু এক পাশে বেশি হয়ে যাবে, আবার এক পাশে কম হবে। একটা সুন্দর কালারের জন্য কিছুক্ষণ পরপরে উল্টিয়ে দেওয়া লাগবে। এখন আমার পাকোড়ার মধ্যে সুন্দর একটা কালার চলে এসেছে, আর এই পাকোড়াটা মুখের থেকেও কিন্তু অনেক মচমচে হয়েছে, দেখে বুঝতে পারছেন। এখন আমি একটা একটা করে পাকোড়া উঠিয়ে নিব। তেলটা ভালো করে ছেড়ে নিতে হবে। এভাবে করে আমি সবগুলো পাকোড়া ভেজে নিব। সবগুলো পাকোড়া আমি ভেজে নিয়েছি। সময় কিন্তু খুব কম লেগেছে, দেখে বুঝতে পারছেন পাকোড়াগুলো কতটা মচমচে হয়েছে। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। থ্যাংকস ফর ওয়াচিং।